গাই কাছা খুলনা সত্তাধিকারী বাবু তপন কুমার সর্দার ও বাবু ধীরাজ কুমার মন্ডল বাবু। তাহলে আসুন জেনে নিই আমাদের শিল্পী এবং কলা কৌশলী পরিচিতি। যার শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন বর্তমান যাত্রা জগতের এক অপ্রতিদ্বন্দ্বী সুপারস্টার উত্তম কুমার, বহুল আলোচিত গায়িকা নায়িকা পূজাশ্রী বিশ্বাস পূজা, অন্ধার জগতের রাজা ভিলেন অফ ডার্কনেস বাবু তুষার কান্তি মন্ডল, রোমান্টিক জঙ্গি অসিত কুমার ও মিষ্টি সুস্মিতা রায়, উদীয়মান খলনায়ক সুদর্শন মহেন কুমার, নটসূর্য বাবু বিকাশ সরকার, সুদর্শন যুবরাজ সঞ্জীব কুমার ও কুমার ধীমা, মমতাময়ী মা চিন্তা দেবী, কৌতুক সম্রাট প্রভাস ঢালি ও সত্যজিৎ সরকার, অতিথি শিল্পী কাশীনাথ বাবু ও বিশেষ চরিত্রে অভিনয় করবেন অতিথি শিল্পী গায়ক নায়ক বাবু দেবব্রত পাইক, বলিষ্ঠ কণ্ঠস্বর বাবু ধীরাজ মোহন, স্মারক বাবু বিকাশ চন্দ্র মন্ডল, মিউজিক পরিচালনায় বাবু রথীন্দ্রনাথ সরকার, রীতীন্দ্রনাথ সরকার ও জগদীশ মন্ডল, সাউন্ড এস.এম. সাউন্ড, পরিচালনায় পঙ্কজ বাবু, লাইটিং বন্ধু ডেকোরেটর। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আর অপেক্ষা নয়, তাহলে আসুন দেখে যান এখন স্পর্শী সামাজিক পালা বাবু রথীন্দ্রনাথ সর্দার ও রবীন্দ্রনাথ সর্দারের পরিচালনায় অপার বাংলার প্রখ্যাত নাট্যকার বিমান মন্ডল রচিত এবার বাংলার প্রখ্যাত নাট্য পরিচালক বাবু তুষার কান্তি মন্ডল ও উত্তম কুমার পরিচালিত বাবু বকুল মন্ডল বিদ্যাসাহিত্য নায়িকা সংস্থা এই বছরের সারা জাগানো ব্যয়বহুল নাট্যকলাতে ভরপুর সামাজিক যাত্রাপালা মা আগে না বউ আগে, মা আগে না বউ আগে। তাহলে আসুন উপভোগ করুন অর্ধরজনীর যাত্রাপালা মা আগে না বউ আগে। দেখতে পাচ্ছ না সারা আকাশ কেমন নামো মেঘে গেছে এই প্রশান্ত মহাসাগরের প্রকৃতি থেকে উঠে আসছে একটা ধ্বংসের দৈত্য।
আমি সাইক্লোন, আমি মহাকালের মহাপ্রলয়, আত্মা আয়লা। ভয় পেয়েছো? এই আয়লার নাম শুনেই ভয় পেয়ে গেছে। জানি গো বাবু, জানি। এটা হচ্ছে সাকদামি করা জানে না। তা তো দেবেই বাবু, তা তো দেবে। তোমরা যে কংসের বংশ, রক্ত পিপাস অসুর রাজের অংশ, তাই আজ তোমাদের ধ্বংস বিভক্ত। আয়লা, যেখানে অন্যায়, যেখানে অবিচার, সেখানে ঘূর্ণিহা হয়ে আসবে প্রভু। সেখানে দুর্নীতি, যেখানে কালোবাজারি, সেখানে প্রলয়ের ধৈর্য হয়ে তোমাদের ঘুরে ফেলে দেবো এই প্রচন্ড মহারাজের মহিলে। তারপর তোমাদের ধ্বংসের কারণে আমি না দেবো। আমি এই নব চেতনার দূত, এই সমস্ত তরুণ পাবন মানুষের আইলাকে মধ্যে তুমি যে পা ধরেছ, তোমার এই পা ধরে চলে দেব ওই মহাশূন্যে। অনেক ধনীগুলোর আমি চিরদুর্দম দুর্বৃত্ত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি ফল, আমি সাইক্লোন, আমি জীবন থাকে যুদ্ধ করে, সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। জীবন সমুদ্রের মাঝে প্রচন্ড আকারে ঝড় উঠেছে, কিন্তু না, আমি যে মাঝি শক্ত হাতে উপেক্ষা করে নৌকাকে যে আমায় কিনারায় ফেরাতে হবে, নৌকাকে কিনারায় ফেরাতে হবে। ছাগলের আমদানি একই গাড়ি খারাপ হয়ে মেজাজটা ভিজে গেছে। Relax, darling. No tension. কয়েকটি লোকের সন্ধান করে সব সময় হাত হয়ে যাবে। মানে গাড়িটাকে পিছন দিয়ে ধাক্কা দিতে হবে, তবেই তো তোলা যাবে। বাসের গ্রামের কয়েকটি বোকার ওই তো একটা মাছ চাষা মাটির দিকে আসছে বলে মনে হয়। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাকছি। হ্যালো হ্যালো
বিদ্যাসাগরের বর্ণ পরিচয় তো এমন ভাষা ওটা তুই বুঝবি না, ওটা হচ্ছে সাধু ভাষা। এক লক্ষ বার বুঝেছি। কি বুঝেছিস? আমাদের মতো অসাধু লোকেরাই এমন সাধু ভাষায় কথা বলে। কি বলবি শোনাচ্ছ? বাংলা, সহজ সরল বাংলা। কি করবো দিদিমণি, তোমাদের মতো ভদ্রলোকদের এমন জঘন্য ভাষা শুনতে আমার কিন্তু একদম ভালো লাগে না। এই তোর নাম কি? নীলকণ্ঠ। একটা কাজ করে দিবি। না। কেন? আমি এখন নিজের কাজ যাচ্ছি। 10 টাকা বকশিশ পাবি। আমরা কাজ করে পেট ভরাই। অসাধু অভদ্র মানুষের দয়া তার হাতে নিয়ে আমরা হাত নোংরা করি না। এবারে ছাত্র উল্টাছা। বাংলা, সহজ সরল বাংলা। তোমার সুন্দর দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তাহলে দিদিমণি আমরা মুসিদ জবাব যারা গায়ের মানুষের সম্মান দিয়ে কথা বলতে জানে না সেই সব ভদ্রলোকদের কোনো কাজেই কিন্তু আমরা সময় নষ্ট করবো না। চলো। তোর এত বড় সাহস আমাদের মুখের উপর কথা বলিস? মুখের উপরে না বলা সাহস, তুই কোথায় পেলি? এই মুখের ভিতর থেকে দিদিমণি আমরা কাজ না করে তোমাদের হাতে ভাত চাপে না। এই গরিব দেশের কান্না ঘাম রক্তে যে ফসল উৎপন্ন হয় তা তোমাদের ভক্তদের পেট ভরায়। এই গায়ের গরিব চাষি মানুষরা আর কারো দয়া আপনাদের দিতে নেই। তোমাদের পরিশ্রমে আমাদের লোকেরা একমাত্র বছর তোমাদের ব্যবহারে আজ আমায় চোখ খুলে দিয়েছে। শুধু মেরে তোরাই খোলা চোখ আমি বন্ধ করে দেবো। শুয়ারের বাচ্চা, মনে রাখি এই গরিব চাষকে জুতা মারার আগে এই ভাষা মানে শক্তি থেকে ছাড়িয়ে দেব। ওদের মতো মানুষের শত্রু, মানুষের বন্ধু পলাশ ঢাকার পলাশ। তোমার আদমী সাহস। অসভ্য মেয়ে মানুষকে আমি কিন্তু ক্ষমা করি না। এতক্ষণ যা দেখলে তা শুধু নমুনা মাত্র। এর থেকে বেশি দাহাদারি করলে আমার সাহসের পরিচয়টা তুমি নিশ্চয়ই পাবে। থামো! তুমি যে ভক্তকে হোক না কেন, এই গরিব চাষিকে জুতো মারার অধিকার তোমার নেই। বড় ভাই, এখানে আর তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না। যাও তাড়াতাড়ি রুয়ে ফেলো। ছিপছিপে জল, পচানো কাদা, এই সময় রুটে পারলে না বীজ দাঁড়িয়ে যাবে। আমি তো যাচ্ছিলাম, কিন্তু এই ভদ্রলোক হঠাৎ আমাকে চারশো বলে ডাকবে। ভাষা বলে ডাকলে আর তুমি ভাষা শেখাতে চলে এলে। মনের এখানে পাল্লা লোহা না ফেটালে যেমন সোজা করা যায় না, এই ভদ্র মানুষের লাঠি ফেটে না করলে ভদ্রতা শেখে না। মনে রেখো এটা পলাশ ডাঙ্গা গ্রাম। এখানে উঁচু গলায় চিৎকার করে যদি গায়ের মানুষকে অপমান অবতার হয়ে বিক্ষোভ করতে চাও, এই পলাশ কিন্তু তোমাদের ছেড়ে কথা বলবে না। আমার বন্ধু যদি একটা হিংস্র দাঁড়ের মতো ঘটছে উঠে তোমাদের মতো শিক্ষিত শয়তানের কুটির চেপে ছুড়িয়ে ফেলে দেবে ওই গন্ধ হয় নরকে। তাই সাবধান করে দিয়ে যাচ্ছি পরে ভদ্রলোক, দ্বিতীয় বার এই পলাশ জায়গায় দেখলে এই পলাশ কিন্তু তোমাদের ছেড়ে কথা বলবে না। হাজার হাজার মেহনতি মানুষের রক্ত জল করে গরিব চাষি কৃষকের মাথায় পা দিয়ে ফটফট অভিযুক্ত করাও যে মাটির সাথে মুরগি মানুষকে বন্ধ করছো। তোমাদের সে মাটির স্বর্গ ভেঙে আমি প্রস্তাব করে দেবো, তোমার রক্তে রাঙিয়ে দেবো এই কৃষকের পা। মনে রেখো এই শুধু প্রলাপের পরে এই পলাশের প্রতিজ্ঞা প্রতিজ্ঞা প্রতিজ্ঞা। খবর কারাও ওই সাধারণটা তাদের সাথে কথা বলি, তাহলে তুমি আমার নামে তোমার বলুন আমার জানা হয়ে গেছে শহরের ওই রঞ্জন নামক বাচ্চা এই গ্রামে আছে। নাম হয়ে গেছে আজকে আজকে খুব মিজাজটা একেবারে নষ্ট হয়ে গেছে। দীঘা যদি না যাওয়া হয়, চলো চলো তাহলে নৌকা বিহারে চলো। That's a good idea. চলো নদীর বুকে নৌকা
No, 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 no. Aditi. Aditi nai. আজ রাতে হইব না না এই কিছুতেই সম্ভব না। এ তোমার আকাশ কুসুম কল্পনা বকুল। জানি সেখানে জানতে পারা যোগ্য কিন্তু মনে রাখার জানি এই মনটা কবে তোমার নিয়ে বসেছি আমার তোমার মনে নেই। শুধু এতটাই জানি আমার জীবনটা তুমি হারিয়ে গেলে আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। বকুল আমি নিঃস্ব অসহায় হতদরিদ্র বেকার। আমার বিধবা মা আর দিনমণি দাদা কঠোর পরিশ্রম করে আমাদের সংসার চালাচ্ছে, তাই তোমাকে ভালোবাসার মতো দুঃসাহস আমার নেই বকুল। তুমি
আমাকে ক্ষমা করো। সত্যি কি তুমি আমাকে ভালোবাসো না? গরিবের যে ভালোবাসা সাজে না বকুল। আমি তো গরিবের মেয়ে নই। তবু তোমার মাথার উপর তোমার বাবা আছে। তোমার আছে স্বর্গের দেবীর মতো মা, কর্তব্যপরায়ণ দাদা, আর আমার তোমার কৃষ্ণ ছাড়া যেমন রাধা, তেমনি তুমি ছাড়া আমি। বকুল তুমি ভালোবাসি যেমন চাঁদকে ভালোবাসি, বৃষ্টি যেমন মেঘকে ভালোবাসি, তেমনি করে আমি তোমাকে ভালোবাসি। সাগরের মতোই গভীর, আকাশের মতো রাশি, আমার প্রেম মদিনা। সাগরের মতোই গভীর, আকাশের মতো রাশি,
ওই চঞ্চল চপলা ওর নীতিকে অনন্যা অনন্যা মনে হয় মিশুরি উনি উনি সেটিয়ে সেটিয়ে খাই নামটা যেন কি ওই যে বকুল কি ভুটান তো বকুল উনি বাবা উনি বলছি রে উনি বকুলের এই ফুল মনে মধু জমেছে তাই তো এই দুষ্টু মধু খাবে রে বকুলের ওই ফুল বনে মধু জমেছে বকুলের ওই ফুল বনে মধু জমেছে তাই তো এই দুষ্টু মধু খাবে রে বকুলের ওই ফুল কি সুন্দর মিষ্টি গন্ধ ভাব চরিত্র কিন্তু বড়ই মন্দ। এই তো এইখানেই তোমার সঙ্গে হলো আমার দ্বন্দ্ব। কেন কেন? আরে যার এত মিষ্টি গন্ধ সে তো হয় না বন্ধু। ওই বকুল ক্রিয়াকে না আমার খুব পছন্দ। ওই যে চামেলের মতো ছোড়াটা সামেটের মতো ছোড়া সে কে? ওরে মনে হয় ওর নেপালের সঙ্গে ভাই ওরে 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 আমার ওরে কত বড় মেধাবী। তাই তো প্রেমের ওই খাটো চলে জল খাচ্ছে আমি তাহলে এখন উপায় কোনো চিন্তা করিনি। আমার নাম আমার দেশ আর ভালো মানুষের আপনার পায় আমার নারী পুরুষের মিলন ঘটানো আমার কাজ। প্রজাপতি হয়ে তার মাথায় একবার বসবো তাকে ঠিক ওই সান্নাত রঙে পৌঁছে উড়ে উড়ছে উড়ে আমার সামনে দিয়ে যেন প্রজাপতি উড়ছে। ওরে ও ফটকে রে একবার প্রজাপতি হয়ে উঠতে উঠতে যাওয়ার মাথায় পড়ছো বাপ। তাহলে আমার আরে বাবা রে বাবা এ তো দেখছি উকিলের ভাড়া কে দৃষ্টি শুনে অমনি শোন দিয়ে দেব মানে টাকা আমি এখন কাছে রাখি না বুঝেছি। রাস্তাঘাটে বেরোলে ওই যে পরিমাণে ওই ক্যাসিনো খেলা পার্টি আছে না মোবাইল খেলছে ওরা ঘরে আর নেয়। এই সাথে সাথে মদগা তো আছে এই জন্য টাকা আমি কাছে রাখি না। মানে যাবো তোকে গুছিয়ে দিয়ে দেবো ঘরে যাবো তোকে গুছিয়ে দেবো টেনশন নিস। তবে শোন একটা কথা শোন যদি তুই আমাকে ওই বকুলের সঙ্গে ইয়েটা করিয়ে দিতে পারিস ওরে বকছিস কেন তোর বাড়ি গাড়ি সব করে দেবো আমি। ধরে নিন বিয়ে আপনার হয়ে গেছে এই ঘন্ট ফটফটা যখন কেস হাতে নিয়েছে তখন ওই বকু আপনার প্রেমের বাগান ঘুরবে বলবে প্রেম থেকে সে আমার মনে বলছি আমি তার
সত্যি ভালোবাসি তোমায় আমি তাই সুন্দর উড়ি উড়ি বাবা দারুণ সুন্দর সুন্দর উড়ি বাবা কি দারুণ ভাই বকুল নাকি আমার কাছে আসবে, আমাকে ভালোবাসবে, বকুল ফুটবে আমার বুকে। হ্যাঁ হ্যাঁ, বকুল যদি আমার কাছে আসে, বকুলকে জড়িয়ে ধরে যে আমার বকুল, আমারও বাসির রাগিনী, আমারও আমি তোমাকে হাত জোর করে বলছি, ওগো ওগো আমার মুখের দিকে একটু তাকাও, ওই বকুল প্রিয়াকে আমার সঙ্গে একটু জুড়ে দাও। ও রাধা মাধব বলে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে জয় রাধে রাধে। তোমার দুঃখের জমাট অন্ধকার দূরে সরিয়ে সুখের সূর্য একদিন উঠবেই। যার মা ঝিয়ের কাজ করে সন্তানদেরকে মানুষ করেছে, তার কাছে ডাক্তারি পড়ার স্বপ্ন বাধ্যতা ছাড়া কিছু নয় বকু। গোপাল দাও, কিন্তু আমার মন বলছে তোমার নিষ্ঠা, তোমার অধ্যবসায় বিফলে যাবে না। ডাক্তারিতে তুমি নিশ্চয়ই পাস করবে। পাস করলেও ডাক্তারি পড়তে পারবো না বকু, গোপাল দাও, কারণ ডাক্তারি পড়তে চাই প্রচুর টাকা। গোপাল দাও, তাই আমি ঠিক করেছি আর লেখাপড়া নয়, আমার অভাগিনী মায়ের দুঃখ দূর করতে, আমার দরিদ্র দাদাকে কাজে সাহায্য করতে এবার একটা কিছু আমাকে করতেই হবে। না, তা হতে পারে না। সারা গায়ের মানুষ জানে তোমার মতো শিক্ষিত ছেলে হাজারে একটাও পাওয়া যায় না। ডাক্তারি তোমাকে পড়তেই হবে। বকুল, আমার মতো গরিব ছাত্রে ডাক্তারি পড়ার স্বপ্ন দেখা উচিত না। তোমার স্বপ্নকে সার্থক করতে আমার বিয়ের জন্য গচ্ছিত পারে না, আমি তোমার হাতে তুলে দেবো। না বকুল, না, প্রয়োজনে সারা জীবন আমি বেকার হয়ে থাকবো, তবু তোমার এই মহামূল্যবান দান আমি কিছুতেই গ্রহণ করতে পারবো না বকুল। তোমার কথা আমি মাকে বলেছি, মা শুনে বললো আমার টাকা দিয়ে সাহায্য করার মতো ক্ষমতা আমাদের নেই। তাই তোর বিয়ের জন্য গচ্ছিত গয়নাগুলো দিয়ে তুই গোপালকে সাহায্য কর, কারণ ভবিষ্যতে গোপালই হবে তোর স্বামী, আর স্বামীকে সোনার চেয়ে দামি গোপাল। বকুল, তাই যদি সত্যি হয় তাহলে তোমার ভালোবাসার দিব্যি নিয়ে আমি বলছি, তোমার এই ভালোবাসার দাম আমি জীবনেও ভুলবো না বকুল, আমি জীবনেও ভুলবো না। ওই সমাজে যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারি, ওই অন্ধকারে পাই যদি আলোর দিশা, বলবো না আমার এই বকুল প্রিয়াকে। গোপাল দাও, তুমি কাঁদছো বকুল, কাঁদো বকুল কাঁদো, আমার মতো নিঃস্ব অসহায় গোপালের জন্য তুমি কাঁদো। তোমার চোখের জলে ওই পাষাণ দেবতার বুকে করুণার সঞ্চার হবে, আর আমি সেই করুণা ধারায় মিশে তোমার কাছে ফিরে আসবো বকুল। এই বুঝি তোমার অভিনয়? না, এ শুধু তোমার আমার মিলনের চিরবন্ধন। তবে তাই হোক। আজ থেকে এই অভাগিনী সেই শুভ দিনের পরীক্ষায় দিন গুনে যাবে। বকুল শোনো, বকুল শোনো, এখানে দেখবে ভাই, ঘুরিয়া দেখো তাই ভাই